আজ তো আমি পুরাই অবাক হয়ে গেছি এইটা দেখে। আমি তো ভাবতেই পারতেছিলাম না যে আমার রেড ক্যাপসিকাম হইছে। আপনারা ভাবতেই পারেন যে এতটুকুর জন্য অবাক হওয়ার কি হয়েছে। আসলে এটার একটা কাহিনী আমি বলি। অনেকদিন আগে আমি একটা রেড ক্যাপসিকাম নিয়ে আসছিলাম খাওয়ার জন্য, আর তার বীজ আমি রেখে দিয়েছিলাম শুকিয়ে। আমি এখানে হালকা করে বুনে রেখেছিলাম। এই গাছটাতে আমি কোনো প্রকার যত্ন বা পানি কিছুই দেই না, তারপরেও যে আমার এত সুন্দর ক্যাপসিকাম হবে আমি এটা ভাবতেও পারছি না, আর এর জন্য এত অবাক হয়েছিলাম। আর আমি হুট করেই দেখতে পাই আমার একটা ক্যাপসিকাম পেকে গেছে, মানে খাওয়ার উপযোগী হয়েছে। ক্যাপসিকাম অনেক বড় হয়, কিন্তু এটা হয়তো যত্ন না নেওয়ার কারণে ছোট হয়েছে, কিন্তু অনেক কিউট ছিল এটা দেখতে।